তো হাই ফ্যামিলি, সব ভালো তো? তো আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা মাইক নয়েজ নিয়ে প্রচণ্ড প্রবলেমে আছে তাদেরকে এগুলো আমি সাজেশন করব, কেন যে আমি নিজে পার্সোনাল ইউজ করি। তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যায়। এগুলো ফ্লিপকার্টে বা অ্যামাজনে পাওয়া যায়, এগুলো কিনে নিতে পারো। এটা দিয়ে প্রচণ্ড নয়েজটা রিমুভ হয়। তো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে আমি সেটিং করেছি বা কিভাবে এটাকে ইউজ করা যায়, ঠিক আছে? আর এটার দাম বেশি না, মাত্র 300 কি 400 টাকা মতো কিনতে পাওয়া যায়। আমি সোনির এই মাইকটা ইউজ করি, আর মডেল নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, LV1। তো এটার দাম নিয়েছিল যখন আমি কিনেছিলাম তখন 1900 টাকা দাম ছিল। এখন মনে হয় একটু কমবে, নাহলে বাড়বে, মোটামুটি একটা হতে পারে। আমি অ্যামাজন থেকে কিনছিলাম, অ্যামাজন থেকে এটা পাওয়া যায়। এই মাইকটা ইউজ করলে কি হয় যে এই অ্যাডাপ্টারটা আছে না, অ্যাডাপ্টার ডাইরেক্টলি গোপ্রোতে মানে কানেক্ট হয়ে যায়। এটা 3 পিনের, আর যেটা 4 পিনের আছে সেটা মানে কানেক্ট হয় না। তো সেটা আমি ইউজ করি না, তার জন্য আমি এটা ইউজ করি। এই মাইক্রোফোনটা একটু দাম বেশি, কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর। আর তার সাথে আমি এগুলা নয়েজ রিমুভ করার জন্য এটা ইউজ করি। আমার মাইকটা দেখতে পাচ্ছ এখানে লাগানো আছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে লাগানো আছে। তো চলো তোমাদেরকে এটা দেখাবো আজকে যে এটা লাগানোর কারণে কতটা রিমুভ হতে পারে নয়েজ। তো এই যে দেখো আমি এভাবে সেট করে দিলাম, তারপরে তোমাদেরকে আমি শোনাচ্ছি যে এটার মাইকটার নয়েজটা কতটা রিমুভ হয়। তো চলো শুরু করা যাক মোটর ব্লগিং সেটআপে। তো গাইজ, তোমরা এখন মাইকের কোয়ালিটির আওয়াজটা শুনতেছো, আর এখন মিনিমাম 60 স্পিডে আছে, আর একটু আজকে হাওয়া আছে, আর স্পিডটা এখন 60-এর মতো। তো তোমাদেরকে আরেকটু স্পিডটা বাড়ায় দেখাই। তখন আপাতত 70 স্পিডে আছি আমরা। এখন শুনতে পাচ্ছ কেমন আওয়াজ। তো আশা করি কোয়ালিটি ভালোই আসতেছে, খারাপ আসবে না, নয়েজটা একটু কমই আসতে পারে। আমি বুঝতে পারছি না, আমি যখন এডিট করব তখনই বুঝতে পারবো যে কোয়ালিটি কেমন আসতেছে। তো আজকের মতো ভিডিও এখান থেকে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল নেবেন আর সুস্থ থাকবেন। বাই বাই গাইস, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।